আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার কষ্টের অর্জিত টাকায় কিভাবে আপনি একটি বাড়ি নির্মাণ করতে গেলে সঠিক নিয়মে কিভাবে বাড়ি তৈরি করবেন সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয়। আমার মূলত 12 থেকে 15 বছরের একটি অভিজ্ঞতার উপরে মূলত আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাই। সেই জন্য মূলত কীভাবে আপনারা সঠিকভাবে করতে পারেন ওই জন্য দেখাই। কিন্তু এইখানে আপনারা অনেকেই কী করেন, সময়ের অভাবে কিন্তু ভিডিওগুলো দেখতে চান না বা স্কিপ করে চলে যান। কিন্তু আপনি কখনো চিন্তা করে দেখেছেন যে আপনার এত কষ্ট অর্জিত টাকাটা যদি সঠিকভাবে কাজে না লাগে, আপনার ফাউন্ডেশনটি যদি সঠিকভাবে না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যায় পড়ে যাবেন। কীভাবে ভূমিকম্পের হাত থেকে আপনি আপনার ভবনটিকে রক্ষা করবেন এবং মজবুত এবং দীর্ঘস্থায়ী করবেন, সেটির জন্য মূলত আমার ভিডিওগুলো তৈরি করা। তাই আমি আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিব। এই দিক নির্দেশনার মধ্যে আমার একতলা থেকে 5 তলা পর্যন্ত বিল্ডিংয়ের মাটির নিচ থেকে ছাদ পর্যন্ত কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমি অনেকটা চিন্তা ভাবনা করার পর এই ডিসিশনটা নিলাম যে কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। প্রতিটি ধাপ আলাদাভাবে দেখাবো। যেমন আজকে দেখাবো আমি আপনাদেরকে একতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আমাদের এইখানে ফুটিংয়ের সাইজের মাটিগুলো কতটুকু কাটতে হবে, কতটুকু গভীরে যেতে হবে এবং লেআউটটি কীভাবে দিতে হয় সেটি দেখাবো। তারপরে 2 তলা, 3 তলা, 4 তলা, 5 তলা, এভাবে প্রতিটি ধাপ আগে আমি 5 তলা পর্যন্ত দেখাবো। তারপর ধাপে আমরা বিল্ডিংয়ের কলাম, গ্রেড বিম, এভাবে আমরা আস্তে ধাপে সামনের দিকে এগোবো। তাই আজকে কারণ এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, কারণ আপনারাও অতটুকু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে পারবেন না। তাই একটি করে ধাপ আমরা দেখব। তাহলে চলুন আজকে শুরু করা যাক মূলত আজকের ভিডিওর প্রথম ধাপটি, যে আজকে কিভাবে আমরা একতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আমাদের ভবনটিকে মজবুত এবং টেকসই করার জন্য কিভাবে ফাউন্ডেশনটি নির্বাচন করব, কিভাবে করব। প্রথমে আমাদের কি করতে হয়, একটি বিল্ডিংয়ের লেআউট দিতে হয়। সেটি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি একটি প্ল্যানের মাধ্যমে। এই প্ল্যানের মাধ্যমে দেখালে আপনাদের একটু সহজ হবে, সেই জন্য প্ল্যানের মাধ্যমে দেখাচ্ছি। যেমন এটি একটি ধরুন আমাদের বিল্ডিংয়ের ড্রয়িং। এই ড্রয়িংটির মধ্যে আমরা কিভাবে লেআউট দিব, এখানে এই যে চিকন এই ইস্যুতে আপনারা প্রথমে কী করতে হয়, রুমগুলো ভাগ করার জন্য। যেমন এখানে 4টি কর্নার মাঝখানে যেটি আছে এটি একটি রুম, এটি একটি রুম, এইভাবে এখানে রুমগুলো আমাদের কি ভাগ করা হয়েছে। তো এগুলো আমাদেরকে কি রুমগুলো সাজানোর জন্য আমাদেরকে কি করতে হয়, সুতা টানতে হয়, সুতা দিয়ে লেআউট দিতে হয়। এভাবে চতুর্দিকে সুতা দিয়ে প্রতিটি রুম ভাগ করে লেআউট দিতে হয়। তো লেআউট দেওয়ার সময় প্রথমে গুরুত্বপূর্ণ একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা কন্ট্রাক্টর বা যাকে দিয়ে কাজ করান না কেন, আমি নিজে কিন্তু কাজগুলো চুক্তির মাধ্যমে নিই। তাই মূলত আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের জন্য পরিচিতটা অর্জন করার জন্য মূলত এই জন্য আমি শেয়ার করি জিনিসগুলো। একবারে আপনার ইলেকট্রনিক্স থেকে আরসিসি যাবতীয় বিল্ডিংয়ের সব কাজগুলো আমি কিন্তু চুক্তির মাধ্যমে নিয়ে থাকি। আপনাদের যদি অবশ্যই কোনো পরামর্শ বা কাজের ব্যাপারে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশনে এবং আমার চ্যানেলের অবশ্যই ব্যানারের উপরে কিন্তু আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, ওইখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো রকম দ্বিধা করবেন না। তাহলে চলুন, এইখানে আমি লেআউট সম্পর্কে বলতেছিলাম আপনাদেরকে। এইখানে লেআউটটি দেওয়ার সময় আমরা অনেকেই ভুল করে থাকি। সঠিক নিয়মে লেআউটটি না দিলে কী হয়, আমাদের বিল্ডিংটির কোণা হয়তো আঁকাবাঁকা হয়ে যায়। সেই জন্য কীভাবে আমরা লেআউটটি সঠিকভাবে দিব সেটি দেখব, তারপর আমরা ফুটিংয়ের সাইজটি দেখব। এইখানে মূলত আমাদের লেআউট দেওয়ার সময় সুতাগুলো টাঙানো হবে। প্রথমে আমাদের রুমটি যদি এটি ধরুন 12 ফিট 5 ইঞ্চি, এটি 12 ফিট 3 ইঞ্চি, এটি 13 ফিট 6 ইঞ্চি, এইভাবে আমাদের সুতাগুলো ধাপে টাঙানো হবে। সবগুলো সুতো টাঙানো হলে আপনারা অবশ্যই কাজগুলো এইভাবে বুঝে নেবেন ঠিকাদার বা কন্ট্রাক্টর থেকে। এইখানে এই কর্নার পর্যন্ত যদি আপনার 40 ফিট হয় জায়গাটা, মানে আমাদের এই কলমের সেন্টার থেকে সুতাগুলো চতুর্দিকে টানালে এখানে কলমের একটি সুতার একটি সেন্টার পয়েন্ট হবে। এই সেন্টার পয়েন্ট থেকে এই সেন্টার পয়েন্ট পর্যন্ত যদি 40 ফিট হয়, সেক্ষেত্রে আপনারা এইখান থেকে আবার মিটার দিয়ে এই পর্যন্ত যেন 40 ফিট থাকে। তাহলে কি আমাদের ঘরের কোণা, আপনারা যেটা বাংলা, আমি শুদ্ধ ভাষায় বলছি, বাংলায় বলছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন, যে কোণাটা থাকে আঁকাবাঁকা না হওয়ার জন্য আমরা কোণা ভাঙি, ওই কোণাটা কিন্তু অ্যাকুরেট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের বিল্ডিংটি কি প্রথমত সোজা হয়ে দাঁড়াবে। প্রথমে যদি আমরা লেআউটের ক্ষেত্রে ভুল করি তখন কিন্তু আমাদের বিল্ডিংটির মাজা ভেঙে যাবে বা বাঁকা হয়ে দাঁড়াবে। সেই জন্য মূলত প্রথমে লেআউটটি এভাবে সুন্দরভাবে আমরা কিন্তু কোণাগুলো ভেঙে সুন্দর মতো কোণাগুলো যেন দুনো পাশটি অ্যাকুরেট থাকে সেটি আমরা মেপে দেখে নিব। দেখে নেওয়ার পরবর্তী সময়ে আমাদের যখন লেআউটটি দেওয়া হয়ে যাবে, লেআউটটি দেওয়ার পরে আমাদের আসবে কি ফুটিংয়ের কাজগুলো। কোন ফুটিংয়ের কাজগুলো আসবে আমাদের, এই ফুটিংয়ের কাজগুলো, মাটি কাটার কাজটি আসে। তো মাটি কাটার কাজের ক্ষেত্রে আমাদের একতলার ক্ষেত্রে কী করতে হবে, একতলার ক্ষেত্রে আমাদের যে কর্নারের মাটি কাটাটা আছে সেই মাটি কাটাটা আমাদেরকে কত ফিট করে কাটতে হবে, 3.5 ফিট করে। একতলার ক্ষেত্রে আমাদের 3.5 ফিট করে মাটিটা কাটতে হবে কর্নারেরগুলো, মানে এদিকের মাটিটা কাটতে হবে 3.5 ফিট কর্নারেরগুলো, আর এদিকের মাটিটা কাটতে হবে 3.5 ফিট করে।
3.5 ফিট করে মাটিটা কেটে আমাদেরকে কি এবং মাটির গভীরে যেতে হবে কতটুকু সেটিও আমাদেরকে জানতে হবে। মাটির মানে আমাদের গ্রেড বিম আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্ল্যানের মাধ্যমে দেখালে আপনাদেরকে সুবিধা হবে, সেই জন্য মূলত আমি প্ল্যানের মাধ্যমে দেখাচ্ছি। প্ল্যানের মাধ্যমে এখানে দেখাচ্ছি, দেখুন এখানে আমাদের এই যে গ্রেড বিমটি আছে, এই গ্রেড বিম থেকে আমাদের মাটির নিচে কতটুকু যেতে হবে একতলার ক্ষেত্রে, এটি দুতলার ফাউন্ডেশনের। একতলার ক্ষেত্রে আমাদের যেতে হবে মাটির নিচে আমাদের 3.5 ফিট যেতে হবে মাটির গভীরে। 3.5 ফিট গেলে আমাদের ফুটিংগুলো হয়ে যাবে এবং আমাদের ফুটিংয়ের মাটির পাশগুলো কাটতে হবে আমাদের কত 3.5 ফিট করে। এখানে একটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, অবশ্যই এইগুলো হচ্ছে আমাদের ফুটিং। তো এই ফুটিংগুলোর ক্ষেত্রে আমাদের যে কর্নারগুলো আছে এই কর্নারগুলোতে কিন্তু আমাদের লোডগুলো কম থাকে, কর্নার এবং সাইডে লোডগুলো কম থাকে। কিন্তু এই জিনিসটাই খুবই গুরুত্বপূর্ণ ভবন নির্মাণের ক্ষেত্রে, আমরা অনেকে এটি ভুল করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের এই কর্নারের যে কলমগুলো আছে এখানে যখন আমাদের বিল্ডিংয়ের লোডটা কম থাকে, কারণ আমাদের এখানে এই কলামটির উপরে বা এই ফুটিংটির উপরে আমাদের এই ছাদটির পুরো লোডটি এই মিডলের পিলারগুলোতে আসে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফুটিং মিডলের যেগুলো আছে এগুলো কর্নারের সাইডে এগুলো আমরা আরও একটু 6 ইঞ্চি মানে বেশি কেটে নিব মাটিটা। 6 ইঞ্চি বলতে আমাদের যদি এগুলো 3.5 ফিট হয় এগুলো হবে আমাদের কত 4 ফিট করে, এবং মাটির গভীরতায় আমরা এগুলো একটু বেশি যাব, 4 ফিট যাব, এবং কর্নারগুলো 3.5 থেকে 3 ফিট গেলে হবে। আবার মিডলগুলো 4 থেকে 3.5 ফিট আমাদের যেতে হবে মাটির গভীরে। সেটি হচ্ছে আমাদের কি একতলার ক্ষেত্রে, আমি বারবার বলছি এটি একতলার ক্ষেত্রে। 2তলা 3তলা 4তলা এগুলো ধাপে ধাপে আসবে ভিডিও, কিন্তু একটি ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এইভাবে আমরা মূলত একতলার ফুটিংগুলো কেটে নিব। তাহলে আপনারা যদি না বুঝেন অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে আমার ফোন নাম্বারে কথা বলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই ফুটিং সম্পর্কে জানার জন্য। এইখানে আমি বললাম আপনাদেরকে বারে যে আমাদের কর্নারেগুলো হচ্ছে 3.5 ফিট করে মাটি কাটতে হবে, মিডলেগুলো 4 ফিট, এবং গভীরতায় আমাদের 3.5 ফিট বা 4 ফিট মিডলেরগুলো, এবং কর্নারেরগুলো আমাদের যেতে হবে গভীরতায় 3 ফিট। এইভাবে মূলত আমাদের এই ফুটিংয়ের কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তারপর ফুটিংয়ের পরে আমাদের আসবে হচ্ছে কি শর্ট কলমের কাজগুলো। মাটির নিচে এইখান থেকে বেসের উপর পর্যন্ত যে শর্ট কলাম হয় ওইটা আসবে। তারপর বেসের রডগুলো কীভাবে কত মিলি রড ব্যবহার করব সেটি পরবর্তী ভিডিওতে দেখা দিয়ে দেবো। তা না হলে কিন্তু আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য মূলত আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে বন্ধুরা আপনারা যদি না বুঝলে আমি বারবারে বলছি, আপনারা যদি কাজগুলো না বুঝেন তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে নির্দ্বিধায় আপনারা ফোন নাম্বারে কথা বলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আর আমি নিজেই কিন্তু কাজগুলো চুক্তির মাধ্যমে নিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কাজগুলো আমার মাধ্যমে করাতে পারেন। সেই ক্ষেত্রে দূরত্বটা বেশি হলে আমি কিন্তু অতিরিক্ত দূরত্বে কিন্তু কাজগুলো নিয়ে নেয়। যদি কাছাকাছি হয় সেই ক্ষেত্রে কাজগুলো আমি চুক্তির মাধ্যমে নিয়ে থাকি, আরসিসি থেকে শুরু করে ইলেকট্রনিক্স পাইপিটার যাবতীয় কাজগুলোই। তাই বন্ধুরা অবশ্যই এইরকম ইনফরমেশনমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমরা ফুটিং সম্পর্কে জানলাম। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আমাদের ফুটিংয়ের বেসের রডগুলো আমরা কিভাবে কাটবো এবং কত ইঞ্চি করে ঢালাই, কত ইঞ্চি করে আমাদের পরপর বাঁধতে হবে, এবং ফুটিংয়ের আমাদের রডগুলো কত মিলি ব্যবহার করতে হবে কত তালার ক্ষেত্রে সেটি জানবো। তাহলে বন্ধুরা আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।